এক গ্রামে পাশে এক ঘন আর রহস্যময় জঙ্গল ছিল। দিনের বেলাতেও সেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। সেই জঙ্গলে থাকত দুটো ভূত। একজনের নাম পল্টু আর অন্যজনের নাম ঝোলটু। নামে ভূত হলেও স্বভাবের দিক থেকে দুজন ছিল একেবারে আলাদা। পল্টু পল্টু ছিল ভীষণ মিষ্টি আর দয়ালু। সে কাউকে ভয় দেখাত না। উল্টে জঙ্গলে কোনো কাঠুরে বা পথচারী রাস্তা হারিয়ে ফেললে পল্টু জোনাকির আলো জ্বালিয়ে তাদের সঠিক পথ দেখিয়ে দিত। বনের পশু পাখিরাও তাকে খুব ভালোবাসত। ঝোলটু ঝোলটু ছিল ঠিক তার উল্টো। সারাক্ষণ কারোর না কারোর ক্ষতি করার ধান্দায় থাকত। কখনো সে বিকট আওয়াজ করে পথিকদের ভয় দেখাত, কখনো আবার গাছের ডাল ভেঙে মানুষের মাথায় ফেলে আনন্দ পেত। একদিন সেই জঙ্গলে এলেন একজন মস্ত বড় সাধু বাবা। তিনি জঙ্গলের এক কোণে একটা বড় বটগাছের নিচে বিশ্রাম নিতে বসলেন। সাধু বাবা অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। ঝোলটু যেই সাধু বাবাটিকে দেখল, তার মাথায় দুষ্টুমি বুদ্ধি চাপল। সে ভাবল, দাঁড়াও, এই সাধুরাজ আমি পেছনে লাগব। ঝোলটু এক বিকট চিৎকার করে সাধু বাবার সামনে গিয়ে নাচানাচি শুরু করল। বাতাস জোরে বইতে লাগল। গাছের পাতাগুলো হিংস্রভাবে কাঁপতে লাগল। পল্টু দূর থেকে সব দেখছিল। সে ঝোলটুকে বারণ করল, ঝোলটু, ওনাকে বিরক্ত করো না, উনি একজন পবিত্র মানুষ। কিন্তু ঝোলটু কারোর কথা শোনার পাত্র নয়। সাধু বাবা শান্ত গলায় বললেন, তুমি নিজের শক্তির অপব্যবহার করছো ভূত। তোমার অহংকার আর দুষ্টুমি এবার শেষ হওয়া দরকার। সাধু বাবা কমণ্ডলু থেকে জল নিয়ে যেই ঝোলটুর দিকে ছেটাতে গেলেন, ঝোলটু ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল। সাধুর মন্ত্রের তেজে সে এক চুলও নড়তে পারছিল না। ঝোলটুর এই অবস্থা দেখে ভালো ভূত পল্টুর খুব কষ্ট হল। সে আর চুপ করে থাকতে পারল না। পল্টু ছুটে গিয়ে সাধু বাবার পায়ে পড়ে কাঁদতে লাগল। সাধু বাবা, দয়া করে ওকে ক্ষমা করে দিন। ঝোলটু দুষ্টু ঠিকই, কিন্তু ও অবুঝ। ও বোঝে না যে মানুষকে কষ্ট দিলে নিজেরই ক্ষতি হয়। আজকের মতো ওকে ছেড়ে দিন, আমি ওর হয়ে ক্ষমা চাইছি। একটি ভূতের মুখে এমন দয়া আর ভালোবাসার কথা শুনে সাধু বাবার রাগ জল হয়ে গেল। তিনি পল্টুকে তুলে দাঁড় করালেন এবং বললেন, পল্টু, তোমার মনটা খুব পরিষ্কার। তোমার মতো ভালো বাচ্চার অনুরোধ আমি ফেলতে পারলাম না। সাধু বাবা ঝোলটুর দিকে তাকিয়ে বললেন, আজ পল্টুর জন্য তুমি বেঁচে গেলে, তবে একটা শর্ত আছে। আজ থেকে তুমি আর কাউকে ভয় দেখাবে না। পল্টু যেভাবে মানুষের উপকার করে, তোমাকেও তাই করতে হবে। যদি আবার কোনো দুষ্টুমি করো, তবে এই জঙ্গল থেকে তুমি চিরতরে ভস্ম হয়ে যাবে। সাধু বাবার অলৌকিক ক্ষমতা আর পল্টুর খাঁটি ভালোবাসা দেখে ঝোলটুর মন একদম বদলে গেল। সে নিজের ভুল বুঝতে পেরে সাধু বাবা এবং পল্টুর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইল। সেই দিনের পর থেকে ঝোলটু তার খারাপ স্বভাব ছেড়ে দিল। এখন পল্টু আর ঝোলটু দুটি বাচ্চা ভূত মিলে জঙ্গলের খেয়াল রাখে। আর সাধু বাবা পরম শান্তিতে সেখানে ঈশ্বরের সাধনা করেন। জঙ্গলে এখন আর কারোর ভয় নেই, শুধুই আনন্দ। যদি এই কার্টুন গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই রকম আরও চমৎকার ও শিক্ষণীয় বাংলা রূপকথার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন।